আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল রাজ্জাক জীবন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটা টিভি রিমোট এটা নষ্ট হয়ে গেলে এটা রিপেয়ার করতে হয়। তো এটা একটা জেট রিমোট, যেটা সমস্যা হলো এটা আমাকে যে রিপেয়ার করতে দিচ্ছে সে বলতে যে ভাই আমার ঘরে ছোটো বাচ্চা হাত থেকে ফালা দিচ্ছে না, হাত থেকে ফালালে করে এটা কাজ করতেছে না, এটা ডেট, এটা ফুল ডেট, এটা কাজই করতেছে না। এগুলো আসলে কদিন পরে সাদা পরে নষ্ট হয়ে যায়, এটা কিসের কারণে নষ্ট হয়ে যায়। তো এটা আমি আজকে আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। তো দেখেন, ফার্স্ট আমি এখানে যে ব্যাটারি আছে ব্যাটারি দিয়ে দেখবো কী সমস্যা। ক্যামেরাটা হয়ে গেল, ওটা ভিডিও বন্ধ করে ক্যামেরা দাও মোবাইলে ক্যামেরা। হ্যাঁ, এটা সমস্যা হলো দেখেন, আমি এখানে দেখেন বাটন প্রেস করেছি কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন কি দেখেন বাটন প্রেস করেছি কিন্তু দেখেন যে আমার বাটন কাজ করতেছে না, বাটনটা আপনার সিগন্যাল দিচ্ছে না। কারণ এখানে কোনো বাটনই আমার এখানে সিগন্যাল দিচ্ছে না। দেখেন আমি কাজ করেছি, বাতিল চলতেছে না, ভিডিও করবো না, ভিডিও তো হচ্ছে। এটা কিসের কারণে এরকম হচ্ছে, তো এটা কাজ করতেছে না। তো ফার্স্ট আমি প্রথমে যেটা করবো সেটা হলো আমার এখানে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন পেন্সিল ব্যাটারি, তো এই ব্যাটারি যেটা ভালো আছে কিনা এটা আমি এখন মিটারে পরিমাপ করবো। তো ব্যাটারি পরিমাপ করতে গেলে আমাকে অ্যাভোমিটার ব্যবহার করতে হবে। এটা দেখতে পাচ্ছেন আমার এখানে এটা অ্যাভোমিটার। ব্যাটারি মাপতে গেলে আমাকে এটা সিলেক্ট করতে হবে, DC 10 ভোল্টে সেট করছি। ব্যাটারির এই পাশটা হলো আমার পজিটিভ, ব্যাটারি এই পাশটা হলো আমার পজিটিভ টার্মিনাল। আপনারা দেখতে পাচ্ছেন যে মিটার আমার ডিগোশন দিচ্ছে, তবে এখানে ভোল্ট আছে আমার 2-3 এরকম একটা ভোল্ট দেখাচ্ছে। দেখেন 2-3 এরকম একটা ভোল্ট দেখাচ্ছে, মানে হলো আমার ব্যাটারিটা ভালো আছে। তো দ্বিতীয় ব্যাটারিটা চেক করবো ঠিক একইভাবে, ব্যাটারির নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ ধরছে। মিটার ডিগোশন দিচ্ছে 2 থেকে 3 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ ব্যাটারিটা ভালো আছে। কিন্তু আমার রিমোটে যখন আমি ব্যাটারি তুলছি তখন রিমোট কোনো আমার কাজ করতেছে না। এই কাজ করতেছে না, এটা কিসের কারণে কাজ করছে এটা প্রথমে আমি খুলে নেব। এটা খোলাই আছে, রিমোটটা খুলে ফেলেছি। তো আমাকে এখন প্রথমে যেটা করতে হবে বন্ধুরা, তখন দেখতে পাচ্ছি তো অনেক ময়লা ভরে আছে, অর্থাৎ আমার এখানে যে আমার যে রিমোটের যে কিপ্যাডটা আছে এখানে, তো ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে কিছু তুলা ব্যবহার করছি। এবার দেখেন আমি তুলা দিয়ে এখানে ভালোভাবে ব্রাশ করে পরিষ্কার করব, ঠিক এইভাবে। এখানে আসলে হয় কি, দীর্ঘদিন একটা রিমোট ঠিক আছে থাকার কারণে এখানে আপনার ড্রাস্ট সৃষ্টি হয়, ড্রাস্ট থাকার কারণে এখানে আপনার বাটনগুলো কাজ করবে না। তো তাই আমি এখানে পরিষ্কার করছি, এবার আমি এখানে যে আমার সার্কিটটা আছে এই সার্কিটটা আমি ভালোভাবে পরিষ্কার করবো। কারণ এখানে আপনি দীর্ঘদিন ঠিক আছে থাকার কারণে আমার সার্কিটে কার্বন জমে যায়। দেখেন আমার তুলার সাথে অসংখ্য ময়লা জমে আছে, ময়লা আটকে গেছে, দেখেন অসংখ্য ময়লা। দেখেন এখানে সার্কিটের পিছনে আমার অসংখ্য ময়লা জমে আছে। ময়লা জমা আছে, দেখেন আমি এখানে ভালোভাবে পরিষ্কার করছি। এবার আমি যেটা করবো, দেখেন এবারে যেখানে ময়লাগুলো আছে অর্থাৎ আমার ক্যাসিংয়ে, তো ওই ক্যাসিংয়ের আমি এখানে স্পন দিয়ে আমি এটা পরিষ্কার করবো। আপনারা যদি এই ভিডিওটা যদি একটু ধৈর্য সহকারে দেখেন, তো আশা করি আপনার বাসা বাড়িতে রিমোট হাত থেকে আশা করে কাজ করেছে না, তো আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। বা দীর্ঘদিন টিকে থাকার কারণে কোনো রিমোট কাজ করেছে না, ওখানে আপনারা নিজেরাই এটা বাসা বাড়িতে ঠিক করতে পারবেন। কত ময়লা, ঠিক এবার আগে জায়গাটা কান করে দিব এইভাবে।
কানেক্ট করেছি। তো আমি প্রথমে দেখছিলাম যে আমার এই রিমোটটা পুরোটাই ডেটাটা কাজ করে না। তো এই জন্য আমি প্রথমে যেটা করবো, আমার এই রিমোটের যে সিগন্যাল বাতি পুরাই যে ঝালাই আছে, ড্রাই ঝালাই, তো এটা আমি একটু সোল্ডারিং করে দেবো, কারণ এটা ড্রাই ঝালাই ঠিক এভাবে। সোল্ডারিং করেছি। এবার আমার যে ব্যাটারির যে 2 টার্মিনাল আছে, এই টার্মিনালে আমি সোল্ডারিং করে দেবো ঠিক এভাবে। সোল্ডারিং করেছি। এবারে এই যে এখানে সোল্ডারিং করে দিচ্ছি এইভাবে। সোল্ডারিং করেছি। এবার যে আমার যে এই যে এখানে যে আইসি দেখতে পাচ্ছেন, তো আইসি গোড়ায় আমি একটু ভালো করে সোল্ডারিং করে দিব রোজেন দিয়ে। অর্থাৎ দীর্ঘদিন টিকা থাকার কারণে হয় কি, আপনাদের আইসি গোড়ায় আপনার এই ড্রাই ঝালের হয়, ড্রাই সোল্ডারিং। অর্থাৎ ড্রাই সোল্ডারিংয়ের কারণে দেখা যায় যে আমার রিমোটের সবই ভালো আছে কিন্তু রিমোট কাজ করে না। তো এখানে আমি বেশি করে রোজেন দিয়ে আমি ঠিক করে দিচ্ছি, কষে করতেছি এইভাবে। এখানে আমি একটু ভিজে দিচ্ছি। এবার এই পাশে আমি এটাকে সোল্ডারিং করে দিব। সোল্ডারিং করে দিচ্ছি। তো এবার আমি ব্যাটারি তুলে দেখবো যে আমার এখানে কাজ করে কিনা রিমোটটা। আমি এবার ভালোভাবে সোল্ডারিং করবো, দেখেন। ব্যাটারি তুলছি এবার। পুরো আপনারা আগে দেখছিলেন যে আমি যখন এখানে রিমোটে ব্যাটারি তুলছিলাম, তখন দেখা গেছিলো যে আমার এই রিমোটটা কাজ করতেছে না। পরে আমি ব্যাটারি মিটারে মেপে দেখালাম, আমার ব্যাটারি ভালো পাচ্ছিলাম। পরে আমি রিমোট খুলে এখানে ময়লা পরিষ্কার করলাম। তারপরে এখানে যেখানে যেখানে আমার ড্রাই সোল্ডারিং ছিল ওখানে আমি তাতাল দিয়ে একটু রাং দিয়ে ঝালাই করে দিলাম। এখন আমরা রিমোট লাগাইছি। এখন আমি এখানে আমি দেখবো যে রিমোট কাজ করে কিনা। পুরো আমি দেখলাম যে আমার সবই ঠিক আছে কিন্তু রিমোটের সিগন্যাল বাটি চলেনি। তো দেখেন এখানে এখন রিমোটটা কাজ করে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন যে আমার রিমোটটা কাজ করতেছে। দেখেন আমার রিমোটটা কাজ করতেছে, দেখেন সব বাটনই ওকে আছে রিমোটে। দেখেন আমার সব বাটনই কাজ করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।